বন্ধুরা এটা হচ্ছে কি 33850 দাম বনগা শেলা লোকাল এক করেছে 12,000 অ্যালস্ট্রম 24,000 সিরিজের 12,000 কার্সের 12 কোচে একটা বেলন পুরনো কড়া হড় নিয়েছে একদম অ্যালস্ট্রম পড়েছে আজকে। বন্ধুরা এটা চলে এসেছে শিয়ালদা তবু বলতে গেলে মামাটা ঠিক মনে হচ্ছে না। আমি ডিসপ্লে বোর্ডে লিখে দেবো, সেখানে দেখে ফেলবে। নম্বরটা দেখি মনে পড়ছে না। ব্রেক পড়ে যাচ্ছে কাকাতদা সিজে বেস কমেটে দেখ আগের লাগা কার সাথে 12 কোচে ডেকটা দেখতে হবে। আগের ডেকটা পড়েছিল কি অ্যালস্ট্রম বনগা শেলা লোকাল 12,000 কার্সের বনগা। আরে এখান থেকে তুলে নেয় হর্নটাকে তুলতে পারি না। এই রেটটা একটু গৃহস্থতার লেগে আমি চলেছিল। সামনে আসলে আমি কিছু করার নেই। ব্রেক পড়েছে 11,000 সিজে সেই পুরো আইসি ব্রেক 12,000 কার সাথে 12 কোচে
আশা করি ভিডিওটা খুব ভালোই লেগেছে। তো এবারে দেখা হচ্ছে আপনাদের জন্য পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, গুড বাই।